আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে আপনাদের পছন্দের আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যাদের আসলে আইচার নতুন মডেলের গাড়ি প্রয়োজন, কিনতে চাচ্ছেন, খুঁজছেন, এই ভিডিওটি আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিও তো দেখবেনই, আর যদি মনে করেন ট্রাক্টর বিডির মাধ্যমে কোনো না কোনোভাবে আপনারা উপকৃত হন, তাহলে আশা রাখতে পারি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যাই হোক, মূল ভিডিওটি শুরু করা যাক। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে ট্রাক্টর হচ্ছে আইচারের 480, অনেক জনপ্রিয় মডেল। আর সেই সাথে আইচার প্রত্যেকটা আইচারের এমনিও ব্র্যান্ডটাই কিন্তু আসলে অনেক জনপ্রিয়। যে কোনো মডেলই কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক জনপ্রিয়। আর সেই সাথে 480 এই গাড়িটা তো কথাই নেই। যে কোনো প্রকার পরিবহন চাষের জন্য, বিশেষ করে উত্তরবঙ্গে এই গাড়িটার চাহিদা অনেক ব্যাপক চাহিদা রয়েছে। যে কোনো পার্টসপাতি তো পাওয়াই যায়, যে কোনো জায়গায় পার্টসপাতি পেয়ে যাবেন। সেই সাথে সার্ভিসের দিক দিয়েও কিন্তু গাড়িটা কিন্তু অসাধারণ, রিসেল ভ্যালুটা অনেক ভালো। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন নতুন মডেলের গাড়ি, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়িটার আউটসাইড কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, বনাট মার্কার, চাকার বিট কন্ডিশন, রানিং গাড়ি। আর গাড়িটা 21-এর মডেল, 2021-এর মডেল। গাড়ির 4300 ঘন্টা রানিং, আউটসাইড কন্ডিশন ফ্রেশ, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। লোকেশনও হচ্ছে নীলফামারী জেলার জলঢাকা রংপুর বিভাগ। রংপুরের নীলফামারী জলঢাকার আশেপাশে গাড়িটা রয়েছে। আপনারা যারা রংপুরের আশেপাশে রয়েছেন, নীলফামারীর আশেপাশে রয়েছেন, কুড়িগ্রাম, লালমনি, গাইবান্ধা, সেই সাথে আপনার নীলফামারীর ওই পাশে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এই দিকেও যারা রয়েছেন, ইজিলি কিন্তু চাইলে গাড়িটা সুন্দর করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে শুধু ইঞ্জিন 6,20,000, এটা চাওয়া দাম। 6,20,000 চাওয়া দাম, অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে। অবশ্যই আপনারা আলোচনা সাপেক্ষে গাড়ি দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। বিজ্ঞাপনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা কিন্তু আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।